এই কর্নার এই আস্তে করে এই কাছ থেকে এই তো এসে গেছে। ইলা সরছে আবার ক্যামেরা আমি চালাইতে পারি, তোমার সেটা নিয়ে কোনো চিন্তা করা লাগবে। আমার মুখের মধ্যে দাও কে বসছে এই তো পেয়ে গেছি। গোল্ড ডিগার্স নাকি জানি একটা ই আছে, আমেরিকান ডিগার্স। আমি তো এই সাপ আসলে হলুদ কালার না প্রচুর ঢালু দেখা যাচ্ছে। সাইফুল কাকারে পুরো ওই যে ফিশিং ই করে না, লঙ্গি কাঁচার দেয়া পাতে সেটা এই যাই জুম আউট করো। এই তো পেয়ে গেছি, এরকম ভাবে জুম আউট করো জুম আউটই আসলে তো। এই উস্তাদ আগে ধরেন না, দুইটা পেয়ে গেছি আমি। ইলা সরো ইলা ভিডিও ধর করো এই ধরো তো একবারে গেল ধরো পুইটা ধরো ধরি নাই ধর ছোড়া দাও পলা এটা দাও এই পেয়ে গেছি। এই যে এটা পাতলা আরেকটা, হ্যাঁ ঠিক আছে পাঁচ দাও অর্ডার করে আবার বুঝছেন বাইকে যে গিম্বেল পরা মানে চার্জ দিলা ভালো মেলা করে গোপ্রো কিনতে হবে। একটা গোপ্রো কিনবার চাইছেন? ও মাই গড, গোপ্রো না কিনলে ডিএসএলআর কি হইছে? ডিএসএলআর এখন চালাই কেউ, ব্লগও তো করে না ওটা, ডিএসএলআর না মিররলেস। ওই তো মিররলেস, ওই যাইতাছে ওটা একটু ভিডিও